If the speed upstream is 20% of the speed of boat in still water and it covers 120 কিমি, upstream is 150 minute, then what is the downstream speed of the boat? মানে স্রোতের বেগ এখানে বলে দিচ্ছে যদি স্রোতের বেগটা নৌকার বেগের 20% হয় এবং যদি স্রোতের প্রতিকূলে আপস্ট্রিম মানে প্রতিকূলে 120 কিমি 150 মিনিটে যায়, তাহলে ওই বোটটা স্রোতের অনুকূলে অর্থাৎ ডাউনস্ট্রিমে, ঠিক আছে, ডাউনস্ট্রিমে কত বেগে যাবে। তো যেহেতু এখানে বলে দিয়েছে যে নৌকার বেগ যেটা, নৌকার বেগের 20% হচ্ছে স্রোতের বেগ, তাহলে নৌকার বেগ যদি আমরা 5 ধরে নিই, তাহলে তার 20% মানে 1 হচ্ছে, সেটা হবে স্রোতের বেগ। এবার আপস্ট্রিম মানে কী হচ্ছে, প্রতিকূলে বেগ, প্রতিকূলে বেগ মানে হচ্ছে নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ, তাহলে আপস্ট্রিমের বেগ হচ্ছে নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ, অর্থাৎ 5 থেকে 1 বিয়োগ করলে 4, 4 এর মান কী হয় না 120কে আমরা 150 মিনিটে ভাগ করবো। এখন 150 মিনিটে যদি ঘন্টায় করি তাহলে কত হয়, আড়াই ঘন্টা, আমরা 5/2 ঘন্টা, তাহলে 120কে 5/2 দিয়ে ভাগ করলাম, তাহলে কত আসছে। এবার একের মান বের করছি, একের মান বের করলে কত হবে, 4 দিয়ে 120কে 30 আসলো, আর দুইটা উপরে উল্টে গেল, তাহলে 7/5 12। এবার এটা আসছে একের ভ্যালু কত আসছে 12। এবার আমাদের বের করতে বলেছে ডাউনস্ট্রিমে স্পিডটা কত হয় বোটের। তো ডাউনস্ট্রিমে স্পিড যদি বের করতে হয় তাহলে কী হয়, স্রোতের বেগ যোগ নৌকার বেগ, স্রোতের বেগ 5 আর নৌকার বেগ 1, 5 + 6 মান বের করতে হবে। তাহলে একের ভ্যালু যদি 12 আছে, 6 ভ্যালু কত হবে, 6 এবং 72, 72 হচ্ছে কি না ডাউনস্ট্রিমে নৌকার বেগ। তাহলে 72 হচ্ছে সি অ্যান্সার।